নাক ডাকার সমস্যা রয়েছে অনেকেরই। যিনি নাক ডাকেন তার সমস্যা নয়, কিন্তু আপনার নাক ডাকার কারণে পাশের মানুষটি যে বড্ড বিরক্ত বোধ করেন, এই নিয়ে অনেকের বিবাহিত জীবনেও সমস্যা রয়েছে বিস্তর। এক গবেষণায় বলা হয়েছে প্রাপ্তবয়স্কদের 20% রোজ নাক ডাকে, আর 40% মাঝে মাঝে নাক ডাকে। চলতি ভাষায় যাকে নাক ডাকা বলে, চিকিৎসার পরিভাষায় তার নাম স্লিপ অ্যাপনিয়া। শব্দটা কিন্তু নাক থেকে আসে না। গলা আর নাকের মাঝখানের অংশে বাতাসের গতিবিধি কোনোভাবে বাধা পেলে এমন শব্দ বের হয়। এই নাক ডাকা থেকে মুক্তি পেতে আপনার রোজকার রুটিনে কিছু পরিবর্তন আনতে হবে। প্রচুর পরিমাণে জল পান করুন। অনেক সময় হাইড্রেশন নাকে শ্লেষ্মা তৈরি করতে বাধা দেয়, তাই বেশি করে জল খান। রাতে হালকা ডিনার করুন। তেল মশলা জাতীয় খাবার একেবারেই খাবেন না। সেই সঙ্গে পেট ভরে খাওয়া একেবারেই উচিত নয়। শুতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে খাওয়া দাওয়া সেরে নেবেন। নিয়মিত শরীর চর্চা করুন। ব্যায়াম করলে ঘুম ভালো হয়। ঠিক করে ঘুম না হলে নাক ডাকার সমস্যা দ্বিগুণ হয়। তাই এর থেকে মুক্তি পেতে শরীর চর্চা নিয়মিত প্রয়োজন। শোয়ার ক্ষেত্রেও কিছু পরিবর্তন আনতে হবে, যেমন ঘুমানোর সময় একটার পরিবর্তে 2টো বালিশ ব্যবহার করুন।